কিরে রিদ্ধি, কেমন লাগছে? আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, বিশ্বাস কর। কতদিন ধরে কত প্ল্যান করলাম, এতদিনে অপেক্ষার অবসান ঘটলো। আমি কিন্তু আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। কখন শুরু হবে প্রোগ্রামটা, সেটার জন্যই ওয়েট করে আছি। আরে আমিও তো তাই ভাবছি, কত প্ল্যান করলাম, কত প্র্যাকটিস করলাম, কবে থেকে আজকের দিনটার জন্যই তো অপেক্ষায় আছি। তবে কিরকম কি বলতে পারবো না পারবো সেটা নিয়েও একটু ভাবনা আছে। এই রে, সময় হয়ে এসেছে তাই না? আমার একটু দেরি হয়ে গেল রেডি হতে। তোরা সবাই দেখ না রে, আমার সাজটা ঠিক আছে তো? হ্যাঁ, আরে সাজের কথা পরে ভাববি, সবাই চল আগে, এখন আর সময় নেই। আমি নিশ্চিত সবার বলা খুবই ভালো হবে। এই তো সবাই এসে পড়েছি আমরা। ফাইনালি আজ দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান। ওফ, ভীষণ এক্সাইটেড আমি। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। চল চল চল, রেডি সবাই, চল। আর একদম টেনশন নয়, অনুষ্ঠান শুরু হতে কিন্তু আর বেশি সময় বাকি নেই। আমাদের কবিতিকার ঐকতানের অনুষ্ঠান ভালোই হবে, দেখিস। একদম টেনশন করিস না তোরা। চল চল, কার্টেন উঠলো বলে এক্ষুনি শুরু হবে বাঁধন ধারা নতুন ধারার গল্প কথা। শুরু হতে চললো বলে। অনুষ্ঠানের শুভ সূচনা পর্বে নমস্কার। আমি চন্দ্রমা চট্টোপাধ্যায় আপনাদের সকলকে জানাই সুস্বাগত। ঘড়ির কাঁটা জানান দিয়ে দিয়েছে এবং ইতিমধ্যে আপনাদের সকলকে দেওয়া কথা মতোই আমরা সদল বলে উপস্থিত বাঁধন হারা নতুন ধারার গল্পকথার আসরে। আমাদের এই আসরে আমাদের সঙ্গে রয়েছে কবিতিকার নবীন থেকে প্রবীণ, তারতম্য ভেদে বিভিন্ন বয়স্ক শিক্ষার্থী সদস্যরা। তাদের বাহ্যিক বয়স যাই হয়ে থাকুক না কেন, তারা একই সঙ্গে সংস্কৃতি প্রেমী এবং আমাদের কবিতা পরিবারের অংশীদারও বটে। ফলে আমরা সবাই মিলে হই হই করে কবিতা চর্চা করি, একসঙ্গে আনন্দ উপভোগ করে বাঁচার মতন করে বাঁচি। আজকের এই আসরে কবিতা এবং গানের ডালি নিয়ে, চমৎকার সমস্ত ডালি নিয়ে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আরো দুই প্রখ্যাত শিল্পী, শামুকাফা এবং মনুষ্যিতা ঠাকুর। আসলে মহামারী বলি, অতিমারী বলি, যাই বলি না কেন, এই সমস্ত কারণগুলোর জন্য আমরা দীর্ঘদিন মঞ্চের আলোক, মাইক্রোফোন, আপনাদের করতালি, এই সমস্ত কিছু থেকে সুদূরে সহাবস্থান করছি। ওই যে সামাজিক দূরত্ব নামক এক উদ্ভট শব্দের সঙ্গে আমরা কম বেশি এখন পরিচিত সবাই, কিন্তু তাও শিল্প সংস্কৃতিকে কি সত্যি বেঁধে রাখা যায়? বোধহয় যায় না। সেও আমাদেরই মতন বাঁধন হারা, অন্তঃশরীরা কল্পধারার মতনই তার বয়ে চলা। তাই কোভিড-19 যতই আমাদের প্রতিদিনের জীবনের ছন্দ পতন ঘটিয়ে আমাদের দ্বার রুদ্ধ করে রাখতে সফল হয়ে উঠুক না কেন, আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আঙ্গিকে শিল্পকে নিয়ে এগিয়ে চলার চেষ্টা করছি, বাঁচবার চেষ্টা করছি। আর তাই আজকের এই আয়োজন। আজকের এই আসরে আমরা জীবনের সেই সমস্ত হওয়া না হওয়া গল্পগুলোর কথা বলবো, যেখানে রয়েছে স্বপ্ন পূরণের প্রত্যাশা, আবার কখনো রয়েছে স্বপ্ন পূরণের হতাশা। এই সমস্ত কিছুকে ফেলে রেখে আবারও আমরা উঠে দাঁড়িয়ে নতুনভাবে বাঁচার কথা ভাবি। মানব জীবনের সঙ্গে একই সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত ভালোবাসা, অপেক্ষা, আক্ষেপ এবং সংসারের প্রতিদিনের লড়াইকে সঙ্গী করে আমরা আজকে বলবো এক স্বতন্ত্র নতুন ধারার গল্প উপাখ্যানের কথা। তাই আমাদের গল্পের কোনো শেষ নেই, বলা ভালো কোনো ইতি কথা নেই। আমরা
গল্পকে উপকথা বললে বোধহয় খুব বেশি ভুল বলা হবে না। তাই কবির কথায় বলতে গেলে ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। আসলে আমরা সবাই জীবনের জলগান্ডায়। আমাদের জীবন পাখির মতো, মাছের মতো, নদীর মতোই বাঁধন হারায়। আর তাই এই সময়টুকু হোক আমাদের বন্ধনহীন স্বতন্ত্র বিচরণের মুহূর্তক্ষণ। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। মেঘের ছায়ায় অন্ধকারে রেখেছি ঢেকে তারে। এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আজ এনে দিলে হয়তো দিবে না কাল। রিক্ত হবে যে তোমারও ফুলের ডাল। আজ এনে দিলে হয়তো দিবে না কাল। রিক্ত হবে যে তোমারও ফুলের ডাল। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্মৃতি স্রোতের প্লাবনে। এ গান আমার শ্রাবণে শ্রাবণে তব বিস্মৃতি স্রোতের প্লাবনে। ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী। ফিরিয়া ফিরিয়া আসিবে তরণী। বহি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। আমি দিতে এসেছি শ্রাবণের গান। বাদল দিনের প্রথম কদম ফুল করেছ দান। বাদল দিনের প্রথম কদম ফুল করে
শহরগুলি কোন সুরে আজ ভুলিয়ে তুলি, কোন ভুলে আজ স্বপন ভুলি, আছে আগুন হয়ে বাঁধন হারা বৃষ্টি ধারা ঝুঁকছে রয়ে রয়ে। নমস্কার, আমি সাম্য। অনুষ্ঠান শুরুর একেবারে প্রথমেই আমি আপনাদের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ শারীরিকভাবে আজ একেবারেই আমি ঠিকঠাক অবস্থায় নেই। বোধহয় বুঝতে পারছেন, ঘাড়ে একটি প্রচণ্ড পেনের জন্য আমি ঘাড় এদিকে মুভ করতে পারছি না। তাও বর্তমানে এখন আমি পেন কিলার খেয়ে ক্যামেরার সামনে বসেছি শুধুমাত্র চন্দ্রিমার অনুরোধে, চন্দ্রিমার স্কুলের জন্য ও সংগঠনের জন্য। ওর সংগঠনের ডাকে আমি বেশ কয়েক বছর আগে হাওড়ায় ওদের সংগঠনের অনুষ্ঠানে গিয়েছিলাম এবং মনে আছে অনেকটা রাত তখন আমি চন্দ্রিমা একসঙ্গে মঞ্চে উঠছি, তখনও লোক ভর্তি হলে, এবং ওদের যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা পরিবারের মতন একটা যে সম্পর্ক, সেটা আমার ভেতরে গিয়ে নাড়া দিয়েছিল। আমার বড্ড ভালো লেগেছিল সেটা। ইনফ্যাক্ট তারপরে বসন্ত উৎসবেও গেছি ওদের ওখানে। তাই চন্দ্রিমার ডাকে আমি কখনো না বলতে পারি না, যদিও এবার হয়তো একটু টেনশন দিয়ে ফেলেছিলাম এই পরিস্থিতির জন্য। তাই আমি আবার আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ ফিরে আসার কবিতা বলবো, ভালোবাসার কবিতা বলবো। অন্ধকার সময় দাঁড়িয়ে চেষ্টা করব বলতে, বুঝতেই পারছেন। রবীন্দ্রনাথ, সুভাষ মুখোপাধ্যায় এবং তাসলিমা নাসরিনের তিনটি কবিতা আছে আজকে আমার সংকলনে। ভালোবাসার জন্য, ফিরে আসার জন্য। হৃদয় পানে হৃদয় টানে, নয়ন পানে নয়ন ছোটে, দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয়কো মোটে। শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে, আমার বাঁশি লুটায় ভূমে তোমার কোলে ফুলের পুঁজি। তোমার আমার এই যে প্রণয় নিতান্তই সোজাসুজি। বসন্তী রং বসনখানি নেশার মতো চোখে ধরে, তোমার গাথা জ্যোতির মালা স্তুতির মতো বক্ষে পড়ে। একটু দেওয়া, একটু রাখা, একটু প্রকাশ, একটু ঢাকা, একটু হাসি, একটু স্মরণ, দুজনের এই বোঝাবুঝি। তোমার আমার এই যে প্রণয় নিতান্ত সোজাসুজি। মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই, অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে। আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাই কো কিছু, দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখুঁজি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিলে ভাই ভাষা দিক, আকাশ পানে বাহু তুলে চাইনে ভাই আশা দিক। যেটুকু দিই, যেটুকু পাই, তাহার বেশি আর কিছু নাই। সুখের বক্ষ চেপে ধরে করিনি কেউ জুঝাঝুঝি। মধুমাসে মোদের মিলন নিতান্তই সোজাসুজি। শুনেছিনু প্রেমের পাথার নাইকো তাহার কোনো দিশা, শুনেছিনু প্রেমের মধ্যে অসীম ক্ষুধা, অসীম তৃষা। বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে, শুনেছিনু প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি খুঁজি। আমাদের এই দোহার মিলন নিতান্তই সোজাসুজি। স্বপ্ন শুধুই স্বপ্ন তো নয়, স্বপ্ন মানে আলো আসার। ভগ্ন দেহে মগ্ন স্নেহে লগ্ন মানে ভালোবাসার। হ্যাঁ, স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি, সেটা অচেতন, সচেতন বা অবচেতন, যে অবস্থাতেই হোক না কেন। স্বপ্ন আমাদের নতুন সৃষ্টির দিকে ধাবিত হতে শেখায়, লক্ষ্য পূরণ করতে শেখায়।
বেঁচে থাকতে শেখায়, বাঁচিয়ে রাখতে শেখায়। আর এই এত স্বপ্নের মধ্যে যখন প্রকৃতি এসে ধরা দেয়, তখন মন এক অনাবিল আনন্দে মেতে ওঠে। তাই প্রকৃতিকে নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করব কেমন করে? তাই তো বলি, প্রকৃতির উপমা প্রকৃতি নিজেই। আমি রোদে পড়ব, বৃষ্টিতে ভিজব, ফুল হয়ে ফুটব, পাখি হয়ে উড়ব, আমি প্রকৃতি হব। আমি জ্যোৎস্নার সৌন্দর্যের অবগাহনে সিক্ত হব। আমি চৈত্রের পূর্ণিমা রাতে বসে বসে সুখ তারা গুনব, আমি প্রকৃতি হব। আমি নদীর উপর কল্পনার ঘর বানাবো, আমি হংস মিথুনের মতো ভেসে বেড়াবো, আমি প্রকৃতি হব। আমি পিপীলিকার মতো অনন্তকাল হাঁটবো, আমি উদাস কবির মতো পথে প্রান্তরে ঘুরবো, আমি প্রকৃতি হব। আমি চারপা বাউলের মতো গাছের ছায়ায় এক তারা বাজাবো, আমি লালন মেলায় সুরের বন্যায় হারিয়ে যাব, আমি প্রকৃতি হব। আমি ভোরের মৃদুমন্দ হাওয়ায় শরীর চুড়ব, আমি মাঝির সাথে গলা ছেড়ে গান গাইব, আমি প্রকৃতি হব। আমি শীতের সকালে শিউলি ফুল কুড়ব, আমি টিয়া পাখির সাথে কানে কানে কথা কব, আমি মায়াবী রাতে সাগরের গর্জন শুনব, আমি আকাশ পানে মায়া ভরা স্বপ্ন বুনব, আমি মাটি হব, কখনো পাহাড় হব, কখনো বিচ্ছিন্ন দ্বীপে মৌন হয়ে বসে থাকব, আমি প্রকৃতি হব। আমি গাছের পাতায় শরীরে ডাকবো, আমি প্রকৃতির ফল ভক্ষণ করব, আমি ঝড় না হয়ে গড়িয়ে পড়ব, আমি মাছ দরিয়ায় নৌকা বাইব, আমি প্রকৃতি হব। আমি কখনো শিশু, কখনো বৃদ্ধ হব, কখনো পুরুষ, আবার কখনো নারী হব, আমি প্রকৃতির সন্তান হব। আমি প্রকৃতি হয়ে প্রকৃতিকে জয় করব, আমি প্রকৃতি হব। একটি বিন্দু জলের দু চোখে এক সমুদ্র জল, গাছ ছড়িয়েছে সব পাতা তার সম্বল বলকল। আমি দাঁড়িয়েছি গাছের তলায় মেঘের লাগাম মুখে, বৃষ্টির জল কেশর ধুচ্ছে, হৃদিটুকু সিন্ধুকে তুলে রেখে দিয়ে বেরিয়েছি আজ ভুলে যাব বলে। খুঁজে নেব কোনো খোলা সমুদ্র মানুষের জঙ্গলে, খুঁজে নেব কোনো মিয়ানো সূর্য স্যাঁত স্যাঁতে আধ পোড়া, যার মুখ থেকে রং মুছে নিয়ে একখানা আনকোড়া কাগজের গায়ে লিখে দিয়ে যাব, বৃষ্টি তোকেই চাই। আকাশের গায়ে বিদ্যুৎ দিয়ে লিখেছি কবিতা তাই। আমি দাঁড়িয়েছি মাথার উপর ছাউনি কবিতা একা, শব্দের জল ছিটকে পড়ছে দিগন্ত চিরে দেখা। তোমার সঙ্গে ও হারানো প্রাণ তুমিও মেনেছ হার, এই অধ্যায় সিক্ত পৃষ্ঠা কবিতাটি বর্ষার। তোমাকে বলছি ও হারানো প্রাণ, রাশ টেনে দিও ঠিক। আমার সামনে যদি এসে পড়ে প্রাচীন সে বাল্মিক, ঢিবির আড়ালে লুকিয়ে থাকবে আমার লাগাম মেঘ। সেই তো কবিতা ছন্দে লিখবে সামলাবে গতিবেগ। আবার দাঁড়াবো সামনে সাগর, পিঠ জুড়ে বেলাভূমি। ও হারানো প্রাণ, সত্যনত্ব মিলিয়ে ফেলো না তুমি। সবুজ পৃথিবী, ঘোলাটে সাগর, সে দুটি বর্ষাকাল। পথ ভুলে গিয়ে যদি ঘুরে ফিরি, ধরো নৌকার হাল। ভেবো না কবিতা শুধুই কবির, তোমার আমার নয়। ভেবো না কবিতা শুধুই কবির, তোমার আমার নয়। তোমার জন্য ছড়ানো রয়েছে আকাশ পৃথিবীময়। আমার ঘুরের শব্দ যখন প্রতিধ্বনির মতো,
শোনা যাবে দূরে অস্ফুটে, হবে পুরোটাই সঙ্গত। তার আগেই জানি তোমার আমার সবটাই মতভেদ। পৃথিবীর বুকে এক ফালি ছাতা, আশ্রয় সংকেত। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। রুক্ষ গেরস্থালি জুড়ে বৃষ্টি ঝমঝম, কলহ কোট খড় বাতাস আজকে কিছু কম। বৃষ্টি হলে চুপ করে যায় অভিযোগের ঝড়, মুখের ওপর বুকের ওপর ও বৃষ্টি তুই পড়। বৃষ্টি আসুক পাতাল থেকে, বৃষ্টি আকাশ থেকে, ব্যগ্র বাতাস মিলন মন্ত্রে উঠছে হেঁকে হেঁকে। বৃষ্টি এলো খরা পোড়ায়, বৃষ্টি এলো আজ, আকাশ জুড়ে বঙ্গে মাতে বিদ্যুৎ আর বাজ। বৃষ্টি এসে উঠোন ভাসায়, বৃষ্টি বাগান চাটে, উপবাসী বসুমতী ঠোঁট দুখানি ফাটে। ফাটা ঠোঁটে অসুখ থেকে সদ্য সারে নারী, বৃষ্টি এমনই ম্যাজিক জানে, বৃষ্টিতে স্নান সারি। ও মেয়ে, আর বৃষ্টি জলে অমন ভিজো না। কে ভিজবো কি, জ্বালা পোড়ার জীবন যাতনা। ভিজে কি আর চোট সারে গো, ভেজার আছে কি। গত জন্মে পরজন্মে সারা জন্মের ঝিল, তবু বৃষ্টি আয় না মানে। বৃষ্টি জীবন ছেঁচা, অন্ধকারে ঝড় বাদলে ডাকেন লক্ষ্মী পেঁচা। নবীন মেঘে বৃষ্টি এলো, বৃষ্টি জীবন জুড়ে। নারী জন্মে জম্বুদ্বীপে কেবল গেছি পড়ে। বৃষ্টি পড়ে ঘর দুয়ারে, বৃষ্টি পড়ে বনে, বৃষ্টি পড়ে অন্ধকারে, বৃষ্টি পড়ে মনে। বৃষ্টি কুটুম বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুখ। বৃষ্টি কুটুম বৃষ্টি এলো, সৃষ্টি হলো সুখ। ভালোবাসায় ভাসলো খেয়া ওই তো পাখি বুক। ইচ্ছে হলে এখন তুমি নাইতে পারো, বৃষ্টির জলে নুপুর পায়ে গাইতে পারো। ইচ্ছে হলে এখন তুমি নাইতে পারো, বৃষ্টির জলে নুপুর পায়ে গাইতে পারো। এখানে সবাই স্বাধীন বাঁধন হারা, এখানে সবই নতুন অন্যরকম অন্য ধারা। ত্রিপিটা ত্রিপিটা ত্রিপিটা, বৃষ্টি পড়ে চাদর টুকু, নদী এলো বান। বানের জলে ভাসলো পুকুর, ভাসলো আমার গান। বৃষ্টি পড়ে চাদর টুকু, নদী এলো বান। বানের জলে ভাসলো পুকুর, ভাসলো আমার গান। বধূ আইসো রে, হে কোলেতে বসতে দিব, মুখে দিব পান। কোলেতে বসতে দিব, মুখে দিব পান। ভেঙো নাকো, শুধু ভাঙা নয়। চাষের জন্য যে জমিটা পেলে ভালো হয়, সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। ভেঙো নাকো, শুধু ভাঙা নয়। দেখো দেখো, এই ছোট্ট সবুজ উঠোনেই হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের। ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাধ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটি হাঁটি পা পা। ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়। শিয়রে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ এ রাত্রি। তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো। পাছে কোনো মদমত্ত হাতির পায়ে সেটুকুও হয় থেঁতো। ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ,
তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, মৃত্যুটা যত বড়ই হোক না জীবনের চেয়ে এমন কিছু সে ঢ্যাঙা নয়। যার লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের। যত থাক নাম ডাক্তার, যত বড় দল থাকুক অন্ধ ভক্তের, টেকে কি না টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো না কো, শুধু ভাঙা নয়, মন দাও আজ এর চেয়ে আরও তাজা রঙে এঁকে দেশ জুড়ে আরও ভালো এক ছবি টাঙানোয়। আস্ত একটা জীবনকে ঘরে আনা যাক, একটুও যার ভাঙা নয়। ভেঙো না কো, শুধু ভাঙা নয়। প্রচণ্ড দাবদাহের পর যখন এক পশলা বৃষ্টি নেমে আসে, তখন এক অনন্য আনন্দ এবং এক টুকরো শান্তির বার্তা এনে দেয় আমাদের এই রুক্ষ ভূমিতে। যেমন করে বৃষ্টির অবিরাম জলের ধারার স্নেহের পরশে আমাদের ভূমি হয়ে ওঠে শান্ত শীতল পরিপাটি, ঠিক তেমন করেই ধীরে ধীরে সেই বর্ষণ ধারা যখন বর্ষণ মালার মতো করে গেঁথে ওঠে, তখন তা যেন প্রকৃতিকে সবুজ আলোর ছটায় ভরিয়ে তোলে এবং ক্ষেত হয়ে ওঠে শস্য শ্যামলা। প্রকৃতির এই নৈসর্গিক দৃশ্যের এক অপরূপ ছোঁয়া এবং নারী মনের এই যে ভালোবাসা, এই সব কিছুই কোথাও যেন মিলেমিশে এক হয়ে যায়। নিসর্গ প্রকৃতির এই সুন্দর দৃশ্য সন্ধ্যার আকাশে একটি মেয়ের জানালার ধারে চুল এলিয়ে বসে থাকার দৃশ্যের থেকে কোনো অংশে কম নয়। গৃহবন্দী জীবনের এই বাঁধা ধরা নিয়ম থেকে বেরিয়ে স্বাধীনভাবে নতুন আঙিনায় জীবনধারাকে মেলে ধরতে চাই মুক্তির স্বাদও পেতে। আমরা কি পাখির মতো বেঁচে থাকতে পারবো কোনোদিন? স্নান থেকে উঠে ফের ঘামতে বসা, উঠোনে শিউলি তবু ঝরে আছে, ভাঙা আলো ছড়ানো ছিটানো এই সন্ধেবেলা, 26 কি 27 শ্রোতা, দক্ষিণের বন্ধ দরজার মতো রোম্যান্টিক। আমাদের তরুণ সাবমেরিন রণজিৎ দাস কবিতা পড়ছেন, পেছনে ধূসররাঙা একটা হেলমেট, চটা ওঠা, ঘুমন্ত, নিশ্চুপ। এই যে তুমি আসছি বলে সেই যে চলে গেছো, তখন থেকে দরজা খোলা আজও। চৌকাটে রোজ দুপুরগুলো উপুর হয়ে পড়ে, হয়তো তুমি সেই প্রণামে শব্দবিহীন হরিণ হয়ে তুমুল মিশে আছো। সন্ধ্যা নামা নদীর জলে অতি সরল দুঃখগুলি আতর ছড়ায় আজও। শুকনো পাতা সারেঙ্গিতে হয়তো তেমন দুঃখ থেকেই আমার ভিতর বাজো। এই যে তুমি আসছি বলে সেই যে চলে গেছো, তখন থেকেই দরজা খোলা আজও। এখন বুঝি সমস্তটাই ছিল কথার কথা, নিতের শরীর ঢাকা দেয়া সফেদ ধানে অল্প নীরবতা। ভুলতে চাওয়ার যন্ত্রণারা নাছোড়বান দেখো, যতই তাদের সরাও দূরে, নিষেধ করো যতই তাদের, পানকুঁড়ি পাখির মতো সুযোগ পেলেই দিচ্ছে জলে ডুব। পথ কতটা সুদূরে যায়, রাস্তা কখন মুছিয়ে দেয় অতীত আলোর দেশ। সব পথ কি ফেরার কথা ধ্বংস করে জাগায় নিরুদ্দেশ। এই যে তুমি আসছি বলে সেই যে চলে গেছো, তখন থেকে বৃক্ষ হয়ে আছে। পাখি ঠোঁটে রৌদ্র আসে, শাখার মাকে মুখ লুকোতে বৃষ্টি ভালোবাসে। ভাবছি শুধুই এদের ভিড়ে কেমন করে নিশ্চুপে খুব ছায়ার মতো বাঁচি। এই যে তুমি আসছি বলে সেই যে চলে গেলে, তখন থেকে বৃক্ষ হয়ে আছে। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া,
লাউ মাচাটার পাশে। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে? কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে। ফুরায় না, তার কিছুই ফুরায় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়ায় না। জাগে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। ফুরায় না তার যাওয়া এবং ফুরায় না তার আশা। ফুরায় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। নেবে না তার যন্ত্রণা যে, দুঃখ হয় না বাসি। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। বন্ধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর। এরই মাঝে কে বাজালে গো মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর। বন্ধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর। এরই মাঝে কে বাজালে গো মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর। বন্ধুর বাড়ি মধুপুরে আর আমার বাড়ি অনেক দূরে গো। বন্ধুর বাড়ি মধুপুরে আর আমার বাড়ি অনেক দূরে গো। আইতে যাইতে পথে পড়ে, আইতে যাইতে, আইতে যাইতে পথে পড়ে গহীন গভীর সমুদ্র। বন্ধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর। এরই মাঝে কে বাজালে গো মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর, মোদের মিলন বাঁশির সুর। মধুপুরের ফল বাগানে ফল পাকিলে ধরে ধরে, বন্ধুর বাড়ির চিঠি আসে খবর লইয়া আমার তরে গো। মধুপুরের ফল বাগানে ফল পাকিলে ধরে ধরে, বন্ধুর বাড়ির চিঠি আসে খবর লইয়া আমার তরে গো। মধুপুরের মধুর হাড়ি পাঠায় বন্ধু আমার বাড়ি গো। মধুপুরের মধুর হাড়ি আর পাঠায় বন্ধু আমার বাড়ি গো। আমি পাঠাই বন্ধুর তরে, আমি পাঠাই, আমি পাঠাই বন্ধুর তরে ফরিদপুরের খেজুর গুড়। বন্ধুর বাড়ি মধুপুর, আমার বাড়ি অনেক দূর। এরই মাঝে কে বাজালে গো মোদের মিলন বাঁশির সুর, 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 মোদের মিলন বাঁশির সুর। এই পৃথিবীর মধ্যে ছিল হাজার হাজার মানুষ বাড়ি, ফুলবাবু আর দিন ভিখারি।
অরণ্য, পথ, নদী, পাহাড়, রৌদ্র জ্যোৎস্না, কুজ্ঝটিয়া, আকাশ জুড়ে অজস্র রং, খানিকটা তার গদ্যে এবং খানিকটা তার পদ্যে ছিল। এই পৃথিবীর মধ্যে ছিল অনন্ত এক শীতল পাটি, অনেক দাঙ্গা ঝগড়াঝাটি, পার হয়ে তাই ভালোবাসা জাগিয়েছিল অনেক আশা, ফুটিয়েছিল অজস্র রং, খানিকটা তার গদ্যে এবং খানিকটা তার পদ্যে ছিল। সন্ধ্যা হয়ে আসে, সোনা মিশল ধূসর আলো ঘিরল চারিপাশে। নৌকোখানা বাঁধা আমার মধ্যেখানের গাঙ্গে, অস্তরবির কাছে নয়ন কি যেন ধন মাগে। আপন গায়ে কুটির আমার দূরের পটে লেখা, ঝাপসা আভায় যাচ্ছে দেখা বেগনি রঙের রেখা। যাব কোথায় কিনারা তার নাই, পশ্চিমেতে মেঘের গায়ে একটু আভাস পাই। হাঁসের দল উড়ে চলে হিমালয়ের পানে, পাখা তাদের চিহ্নবিহীন পথের খবর জানে। শ্রাবণ গেল, ভাদ্র গেল, শেষ হলো জল ঢালা, আকাশ তলে শুরু হলো শুভ্র আলোর পালা। ক্ষেতের পরে ক্ষেত একাকার, প্লাবনে রয় ডুবে, লাগলো জলের দোলযাত্রা পশ্চিমে আর পূবে। আসন্ন ওই আধার মুখে নৌকা খানিবে, যায় কারা ওই সুধাই অগণে। চলেছ কোনখানে, যেতে যেতে জবাব দিল যাব গায়ের পানে। অচিন শূন্যে ওড়া পাখি চেনে আপন নেই, জানে বিজন মধ্যে কোথায় আপন জনের ভিড়। অসীম আকাশ মিলেছে ওর বাসার সীমানাতে, ওই অজানা জড়িয়ে আছে জানাশোনার সাথে। তেমনি ওরা ঘরের পথে ঘরের দিকে চলে, যেথায় ওদের তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বলে। দাঁড়ের শব্দ ক্ষীণ হয়ে যায় ধীরে, মিলায় সুদূর নীরে। সেদিন দিনের অবসানে সজল মেঘের ছায়, আমার চলার ঠিকানা নাই, ওরা চলল গায়ে। সংসার যাবে মন কেড়ে নয়, যাবে না যখন প্রাণ, তখন ভেনা প্রণমিত তোমায় গাহি বসে তব গান। সংসার যাবে মন কেড়ে নয়, যাবে না যখন প্রাণ। অন্তর জামি খমসে আমার শূন্য মনের বৃথায় উপহার। অন্তর জামি খমসে আমার শূন্য মনের বৃথায় উপহার। পুষ্পবিহীন পূজায়োজন, ভক্তিবিহীন তান। সংসার যাবে মন কেড়ে লয়, যাবে না যখন প্রাণ। ডাকি তব নাম শুষ্ক কণ্ঠে, আশা করি প্রাণপণে। নিবিড় প্রেমের সরস বরষা যদি নেমে
যদি নেমে আসে মনে সহসায় খোদা আপনা হইতে ভরিয়ে দিবে তুমি তোমার অমৃতে সহসায় খোদা আপনা হইতে ভরিয়ে দিবে তুমি তোমার অমৃতে এই ভরসায় করি পদতলে শূন্য হৃদয় দান সংসার যাবে মন কেড়ে লয় যাবে না যখন প্রাণ তখনো হেনাথ প্রণমিত তোমায় গাতি বসে তব গান সংসার যাবে মন কেড়ে লয় যাবে না যখন প্রাণ। আমার সে গল্পটা এখন শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেইভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জলছম্ব, ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচড়ে টান মেরে বললে ওঠ ছুঁড়ে তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিন বলতে পারবে না। বিশ্বাস না হয় তো ছেড়ে দেখতে পারো, পাহাড়টার হাড় পাঁজর ভেতরে থই থই করছে শত ঝর্ণার জল। চারপাশে ঘটে যাওয়া গল্পগুলোর দিকে যখন আমাদের নজর পড়ে তখন দেখি সেখানে নানা রকম বর্ণবিভেদ, বর্ণবৈষম্য, জাতপাত বিরোধিতা, আরও কত কি। এই সব কিছুর মধ্যেও আমরা বিভাজনের গল্প কথা বলি, কিন্তু এই বিভাজন যেন আমাদের মনের দূরত্বকে বাড়িয়ে না দেয়। আমাদের দেশ, হিংসা, লোভ, লালসা, রং, বর্ণ সমস্ত কিছুকে ঘিরেই বিভাজন। এই শব্দগুলো থেকে আমাদের একরকম বদলার জন্ম হয়, কিন্তু আমরা বদলার বদলে বদলা নয়, বরং আমরা বলবো বদলের কথা, যেখানে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের একটাই পরিচয়, আর সেটা হলো সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যে বদলের কথা আমরা বলছি সেই বদল হলো মানুষের মনের বদল, মানুষের চিন্তাধারার বদল। তাই কবির ভাষায় বলতেই হয়, তোমার গল্পে অল্প হলেও আমার নামের শব্দ থাক, হোক না স্বরবর্ণ কেউ, আমারটুকু স্তব্ধ থাক। ভয়ের বদলা ভয়, যদি সেটা তোমার পছন্দ না হয় তাহলে এই দারুণ খেলা তোমার জন্য নয়। বিষের বদলা বিষ, থুতুর বদলা জঘন্য কর্নিশ, তাড়িয়ে দেবার বদলা অন্য শিবিরে আশ্রয়। যদি সেটা তোমার পছন্দ না হয় তাহলে এই জটিল খেলা তোমার জন্য নয়। চুমুর বদলা চুমু, খিদের বদলা বয়স্ক এখনো,
অফ স্পিনের বদলা মাথার উপর দিয়ে ছয়। যদি তোমার সেটা পছন্দ না হয় তাহলে এই মজার খেলা তোমার জন্য নয়। রঙের বদলা রং, লোহার বদলা দুদিন পরেই জং, ঘুম না আসার বদলা ঘুমের ওষুধ মেঝেময়। যদি তোমার সেটা পছন্দ না হয় তাহলে এই জটিল খেলা তোমার জন্য নয়। তোমার তবে দৃশ্য দেখা, নরম আঁচে হাত পা সেকা, কিন্তু এখন আঁচের বদলা আঁচ, দেখার বদলা চোখের পাতায় কাঁচ, আর কিছু না বলার বদলা ঠোঁটের কষ্টে নোনতা অপচয়। যদি সেটাও তোমার পছন্দ না হয় তাহলে আর কোনো খেলাই, সত্যি বলছি, তোমার জন্য নয়। এ যাত্রায় বেঁচে গেলে ভীষণ করে বাঁচব, সবাইকে জড়িয়ে ধরে অনেক করে কাঁদব। এ যাত্রায় রেহাই যদি পাই অন্যের কথা ভাবব, যার যেখানে অংশ আছে হিসেবগুলো চুকিয়ে দেব। একাকে নেড়ের ছানা দুমুঠো খেলো কি না খবর নেব। এ যাত্রায় বেঁচে যদি যাই অন্যদের আগে বাঁচতে দেব। ঘর থেকে বেরিয়ে প্রথম নদীর কাছে ক্ষমা চাব, বন পাহাড় আর সাগরে দেশে বিনয় হেসে নত হব। এ যাত্রায় বেঁচে গেলে আমি ঋণ না হয়ে পরিশোধ হব, আর হব না অহংকারী, আর হব না রাস ভারী। থামিয়ে দেব লোভ লালসার রাহাজানি, ধর্ম নিয়ে মহাজনী পবিত্র প্রাণের ইবাদত হব। এ যাত্রায় বেঁচে পড়তে গেলে মানুষের তরে মানুষ হব। নতুন করে স্কুলে যাব, কলেজে যাব, মামার হাতে ফুচকা খাবো, চায়ের কাপে ঝড় ওঠাবো, বন্ধুদের সঙ্গে আড্ডা দেব, হাসিগুলো ছড়িয়ে দেব, ঘুড়ি ওড়াবো রং বেরঙের, নৌকো হব মুক্ত পালের। এ যাত্রায় বেঁচে যদি যাই দুর্বলের কাছে আর জম হব না, হরিণ ঘাতক তীর হব না, অসৎ পথের ভিড় হব না। সত্যি যদি রেহাই পাই, বেঁচে যদি যাই এ যাত্রায় একটি বার, যত অন্যায় পুষিয়ে দেব, যত হিংসা মিটিয়ে দেব। বাড়ি ফিরলে এবার মায়ের শাড়ির আঁচল হব, বইয়ের চোখে কাজল হব, ছেলের কাছে ঘোড়া হব। আর যদি না বাঁচি, যদি হারিয়ে যাই ওই একাকী অন্ধকারের দেশে, অন্তত দূর আকাশের চাঁদটি হব, যতটুকু পারি আলো ছড়াবো, যতটুকু পারি আলো ছড়াবো। বাঁচতে তো আমাদের হবে, জীবনের প্রতিটা মুহূর্তকে নিংড়ে নিয়ে তার নির্যাসটুকু নিয়ে উপভোগ করেই আমাদের বাঁচতে হবে। আসলে অজস্র দুঃখের মধ্যেও আমরা আজ তাই জীবনের জয়গানই গাইব। প্রতি মুহূর্তে জীবন আমাদের অনেক কিছু দেখতে শেখায়, চিনতে শেখায়। আর এই ভালোবাসার হাত ধরে আগামী পথের দিকে, চিনতে শেখার পথের দিকে আমরা চাতকের মতো চেয়ে থাকি। যেমন করে ঘোর অন্ধকারের পর যখন এক প্রাণোচ্ছল উজ্জ্বল আলো দেখতে পাই, ঠিক তেমন করে জীবনের কোনো ক্ষেত্রেই শেষ বলে কিছু হয় না। সব শেষের পরেই ঠিক একটা সুন্দর শুরু থাকে, যে শুরুতে আমরা সমস্ত কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে পারি ইচ্ছে দেখার স্বপ্ন, ইচ্ছে পূরণের স্বপ্ন অন্যরকমভাবে। আমাদের এই গল্প কথার উপাখ্যান তাই কোথাও যেন এক উপকথাও বটে, যেখানে আমাদের এই গল্প কথার কোনো ইতিকথা হয়ও না। তাই সমস্ত লোভ লালসা রাহাজানি এবং লেনদেনের হিসেব নিকেশগুলোকে চুকিয়ে দিয়ে এই কঠিন পরিস্থিতিকে কাটিয়ে উঠেই আমরা আবার পাড়ি দেব পাহাড়ের দেশে, সাগরের দেশে,
ওই মেঘের ডাক, ওই সমুদ্রের গর্জন শুনলে মনে হয় এক ছুটে পাড়ি দিই। কিন্তু জীবনের অজস্র কঠিনতা, অজস্র ঘেরাটোপের মধ্যেও কখনো কখনো আমাদের এই স্বপ্নগুলো পূরণ হয় না। কিন্তু আজ আমরা আমাদের এই গল্পকথার আসরে সেই ইচ্ছে পূরণের গল্পই বলবো। হ্যাঁ, সেই ইচ্ছে পূরণের গল্পই বলবো, যেখানে আমরা বলতেই পারি মেঘ বলেছে যাবো যাবো। তাই মেঘের ডাকে সাড়া দিয়ে মেঘকে সঙ্গী করে আবার আমরা পাড়ি দেব ওই সুদূর নীল আকাশে, ওই সুর ভরা দূর নীলিমায়, ওই তারা ঘেরা স্বপ্ন সীমায়। মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবো। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে? যাবি? দিন ঘুরিয়ে রাত ঘনাবে, রাত্রি দিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবে। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে? যাবি? কেমন করে যাবো রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি আমার সঙ্গে? যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে। আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার দূরের পাহাড়, স্বপ্নে আমার সুনীল আকাশ, সব কিছুকে পাই। তখন আমি যাই। জাগরণের এই যে আমি কৃতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন, তবুরে মেঘে যাব একদিন ঠিক তোর সঙ্গে নতুন হাওয়ায় শ্রাবণ রঙে যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল হাওয়ায় আমায় খুঁজে পাবো। যাবো রে মেঘ যাবো, একদিন ঠিক তোর সঙ্গে যাবো রে মেঘ যাবো, যাবো রে মেঘ যাবো, যাবো। কাচের চুড়ি ভাঙার মতন মাঝে মাঝে ইচ্ছে করে দুটো চারটে নিয়ম কানুন ভেঙে ফেলি, পায়ের তলায় আছড়ে ফেলি মাঠে মুকুট। যাদের পায়ের তলায় আছি তাদের মাথায় চড়ে বসি। কাচের চুড়ি ভাঙার মতোই ইচ্ছে করে অবহেলায় ধর্মতলায় দিন দুপুরে পথের মধ্যে হিসি করি। ইচ্ছে করে দুপুর রোদে ব্ল্যাক আউটের হুকুম দেবার, ইচ্ছে করে বিবৃতিতে ভাঁওতা মেলে জনসেবার, ইচ্ছে করে ভাঁওতাবাজ নেতার মুখে চুনকালি দিই। ইচ্ছে করে অফিস যাবার নাম করে যাই বেলুর মঠে। ইচ্ছে করে ধর্মাধর্ম নিলাম করে মুরগি হাঁটায়। বেলুন কিনি, বেলুন ফাটাই, কাচের চুড়ি দেখলে ভাঙি। ইচ্ছে করে লন্ড ভণ্ড করি এবার পৃথিবীটাকে। মনুমেন্টের পায়ের কাছে দাঁড়িয়ে বলি, আমার কিছু ভাল লাগে না, আমার কিচ্ছু ভাল লাগে না। আমার কবিতা আলোর চাতক, অন্ধকারের মুনিয়া। আমার কবিতা ছোট পরিবার, বাইরে বিরাট দুনিয়া।
কবিতা আমার ঘর সংসার নদী পাহাড়ের গল্প। আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প। কবিতা আমার ঘরের যুদ্ধ, যুদ্ধ শেষের কান্না। আমার কবিতা গণধর্ষিতা, অন্যে চাপানো রান্না। আমার কবিতা দাঙ্গা শিবির, গুজরাট থেকে বাংলা। কবিতা আমার পড়তে বসেছে অবনীর বুড়ো আংলা। আমার কবিতা অসহায় যত, পাগলি মেয়ের প্রলাপ। আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ। আমার কবিতা মেধা পাটেকর, শাহবানু থেকে গঙ্গা। আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা। কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে। কবিতা আমার সুন্দরবনে হেঁটে যায় মধু নিতে। আমার কবিতা মৈত্রী মিছিল, সমানাধিকার কর্মী। আমার কবিতা পথে পথে ঘোরে অসুখ সর্দি কর্মী। আমার কবিতা ফুটপাত শিশু, গর্ভে নিহত কন্যা। কবিতা আমার ঝড় দুর্যোগ মহামারী ধস বন্যা। আমার কবিতা যুদ্ধ বিরতি, প্রথম চমর লজ্জা। কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের তর্জা। আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার কবিতা রান্নাঘরের উচ্ছে বেগুন কাটে। কবিতা আমার ছেলের দুঠোঁট, বাবার স্মৃতির স্পর্শ। কবিতা আমার দুঃখের ভাষা, প্রিয় বিরহের বর্ষ। কবিতা আমার মর্জি মাফিক, যুদ্ধের সঞ্জয়। কবিতা আমার বারবার হারে, বারবার পরাজয়। কবিতা আমার দিনান্তে ডাল, গরম ভাতের গর্তে। আমার কবিতা বাঁচতে শিখেছে নিজে নিজের শর্তে। সেলাম সেলাম জিভ কাটা খনা, ব্যাস বাল্মীকি দান্তে। আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে। আমি একদিন সন্ধ্যা হব, অন্ধকারে হারিয়ে ফেলে খুঁজবে যখন বটের ধারে ধানসিঁড়িদের কান্না হব। মাছির হঠাৎ অবাক ফুলে বৈঠাহারা নাহির মতন আমিও অমন ভেসেই যাব। পদ্মপাতায় জলের মতন, শিমুল তোলোর মনির মতন আমিও সেদিন উবেই যাব। আমি একদিন পাখি হব, একলা আকাশ একলা ডানায় চুপটি করে পাড়ি দেব। সঙ্গে নেব গোপন কথা, ছোট্ট বুকের বিশাল ব্যথা। ডানায় ডানায় মেঘের ভেতর সেসব কিছু ছড়িয়ে দেব। আমি একদিন কান্না হব, নীল আকাশের কষ্ট ছুঁয়ে সমুদ্রের বৃষ্টি হব। হারিয়ে যাওয়া সেই তো ভালো, যেমন ছিলাম রোজ থেকেও তেমন করেই হারিয়ে যাব। আমি একদিন নিখোঁজ হব। আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে। তখন হলুদ নদী নরম নরম হয় সরকা শোগলায় মাঠের ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর। হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড়ের থেকে খড় ছড়াতেছে। মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার।
হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পিছনে। সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিরিষের অথবা জামের, ঝাউয়ের, আমের। 20 বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়েছে চলে আমাদের 20 বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে। বাবলার গলির অন্ধকারে, অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে? চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে? সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে। 20 বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত সুর কত গান মনে পড়ে গেল। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত সুর কত গান মনে পড়ে গেল। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। কদিন আগে এমন হলে কটা দিন আরো বেশি পেতাম। আরো আকাশ আরো বাতাস লিখে দিত তোমারই নাম। শুধু আমি নয়, ওরা সবাই ডেকে ডেকে বলে বলে যেত, বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। জানি তোমায় আপন ভাবার কোনো অধিকার নেই যে ঘর। শুধু জানি দেখা হওয়ায় কত বড় ভাগ্য আমার। শুধু বলো আজ আমায় ভুলে সুখী তুমি হয়েছো কত। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত সুর কত গান মনে পড়ে গেল। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। একটা গল্প শেষ হয়েছে, নতুন একটা গল্প শুরু হওয়ার মধ্যে একটু থামা, কমার মতো থামছি গুরু। একটুখানি জিরিয়ে নেওয়া অবকাশের বৃক্ষতলে, শুনবো লতায় পাতায় জীবন কত রকম গল্প বলে। সেসব গল্প জুড়তে হবে 1টি 2টি 3টি করে। 2-1 মাসের ব্যবধানে গল্প খাতা উঠবে ভরে। আবার একটা নতুন গল্প, আবার একটা নতুন গল্প। সম্পাদকের হঠাৎ হানা, চলবে আবার গল্প লেখা, কোনোদিনই শেষ হবে না। চলবে আবার গল্প লেখা, কোনোদিনই শেষ হবে না। আমার জন্য অপেক্ষা করো মধুপুর, নেত্রকোনা,
অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা, আমি ফিরব। ফিরব ভিড়ে, হট্টগোলে, খরায়, বন্যায়। অপেক্ষা করো চৌচালা ঘর, উঠোন, লেবুতলা, কল্যাছুটের মাঠ, আমি ফিরব। পূর্ণিমার গান গাইতে, দোলনায় দুলতে, ছিপ ফেলতে বাঁশবনের পুকুরে। অপেক্ষা করো আফজাল হোসেন, খায়রুন্নেসা, অপেক্ষা করো ঈদুল আরা, আমি ফিরব। ফিরব ভালোবাসতে, হাসতে, জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁথতে। অপেক্ষা করো মতিঝিল, শান্তিনগর, অপেক্ষা করো ফেব্রুয়ারির বইমেলা, আমি ফিরব। মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূবে, তাকে কফোঁটা জল দিয়ে দিচ্ছি চোখের, যেন গোলপুকুর পাড়ের বাড়ির টিনের চালে একবার বৃষ্টি হয়ে ঝরে। শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূবে, ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে, শীতলক্ষায়, বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্র শোনো, আমি ফিরব। শোনো শালবন বিহার, মহাস্থানগড়, সীতাকুণ্ড পাহাড়, আমি ফিরব। যদি মানুষ হয়ে না পারি, পাখি হয়েও ফিরব একদিন। অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে এসে পৌঁছে কবিতার বাইরে গিয়ে কিছু কথা না বললে ভারী অন্যায় করা হবে। আসলে আমরা যারা ক্যামেরার সামনে, মাইক্রোফোনের সামনে অনুষ্ঠান উপস্থাপনা করে চলেছি, তাদেরকে বাদ দিয়েও বেশ কতগুলো সহযোগী কাঁধ রয়েছে, যাদের পরিকল্পনা ছাড়া, সহযোগিতা ছাড়া আমাদের এই অনুষ্ঠান কখনোই স্বয়ংসম্পূর্ণ হতে পারত না। তারই মধ্যে অন্যতম BWS অর্থাৎ বেঙ্গল ওয়েব সলিউশন, যাদের পোর্টাল থেকে আজকের এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হচ্ছে। পাশাপাশি ধন্যবাদ জানাবো মিউজিয়ানা মাইলসকে, যারা এত সুষ্ঠুভাবে টিকিটের সমস্ত বন্দোবস্ত না করে দিলে বোধহয় আমাদের কাজগুলো এত সহজ হয়ে উঠত না। আর এই যে আমি এত সুন্দরভাবে ক্যামেরার সামনে, আপনাদের সকলের সামনে কথা বলছি, এই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য এবং আরো খানিকটা সুন্দরভাবে আপনাদের সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার অত্যন্ত দুই প্রিয়জন শিউলি এবং জয়দেব চন্দ্রাকে জানাবো অশেষ কৃতজ্ঞতা। আর এই সামগ্রিক অনুষ্ঠানটিকে পরিকল্পনা করে সহযোগিতা করেছে যে দুজন, তারা আমাদের কবিতিকা পরিবারেরই দুই সদস্য, ক্যামেলিয়া এবং রনিতা। ওদের কথা না বললে ভারী অন্যায় করা হবে। এবং একই সঙ্গে আরেকজনের কথা বলবো, তিনি হচ্ছেন তপদিদি। তপদিদি আমাদের অত্যন্ত প্রিয়জন, যাকে রাত বিরেতে আমি ভীষণ জ্বালাতন করেছি এবং যখন তখন টিকিট কেটে দেওয়ার জন্য আবদার জানিয়েছি। এবং সব থেকে মজার কথা হলো, আমার এই অত্যাচারেও সে কিন্তু একটুও রেগে যায়, বরং হাসি মুখে আমার সমস্ত এই আবদারগুলো রেখেছে। এবং অবশ্যই রয়েছে আপনারা সকলে। এই যে এতক্ষণ ধরে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সঙ্গে রইলেন, অর্থাৎ আপনাদের এই সাহস, সহযোগিতা, পাশে থাকা, এগুলো আমাদেরকে যে আগামী দিনের পথ চলায় কতখানি উদ্বুদ্ধ করবে তা বোধহয় ভাষায় প্রকাশ করা যাবে না। এমন অনেক চেরামুখীদের ভিড়ে এমন অনেক অচেনা মানুষও রয়ে গেলেন, যাদের সঙ্গে হয়তো এই ডিজিটাল পোর্টালের মধ্যেই আমাদের আলাপচারিতাটুকু সীমাবদ্ধ রইল। কিন্তু বিশ্বাস করুন, আমি আশাবাদী একদিন ঠিক সুস্থ পৃথিবীতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে, আমাদের সবার। আর আজকের এই অনুষ্ঠানে আরেকটি বিশেষ মানুষের কথা না বললে বোধহয় বাকি রয়ে যাবে অনেক কথা বলেন। তিনি হচ্ছেন প্রখ্যাত অভিনেতা, বাচিক শিল্পী, নাট্যকর্মী, সুগায়ক সুজয় প্রসাদ চ্যাটার্জি। আসলে তার নামের আগে বোধহয় এতগুলো বিশেষণ প্রয়োজন পড়ে না, তার নাম স্বয়ং সম্পূর্ণভাবে একটি বিশেষণ। এবং আমাদের এটা পরম
প্রাপ্তি যে আমাদের এই কাজের চলার পথে তার আশিস আমরা পাচ্ছি। এই পাওয়াটুকু যে কতখানি আমাদেরকে উদ্বুদ্ধ করছে প্রতিনিয়ত, এবং শুধু